হয়, কোটি কোটি মাহফিল হয়। মাহফিলের আগেও যে অবস্থা, মাহফিলের পরেও যে অবস্থা। মাহফিলের আগেও সুদ খেত, মাহফিলের পরেও সুদ খায়। মাহফিলের আগেও কোরআনের বিরুদ্ধে কথা বলতো, মাহফিলের পরেও কোরআনের বিরুদ্ধে কথা বলে। বুঝতে হবে ওই মাহফিল ব্যর্থ মাহফিল, ওই মাহফিলের কমিটি ব্যর্থ কমিটি, ওই মাহফিলের বক্তা ব্যর্থ বক্তা। ঠিক কিনা? তুমি কাকে বন্ধু মনে করছো যুবক? কাকে বন্ধু মনে করছো? যেই বন্ধু তোমাকে জাহান্নামের দিকে নিয়ে যেতে সাহায্য করে, যেই বন্ধু তোমাকে হারামের পথে চলতে সাহায্য করে, যেই বন্ধু তোমাকে সিগারেট খেতে সাহায্য করে, যেই বন্ধু তোমাকে ইয়াবা খেতে সাহায্য করে, বুঝতে হবে সেই বন্ধু বন্ধু নামের শত্রু, সেই বন্ধু বন্ধু নামের কলঙ্ক। ঠিক কিনা? সেই বন্ধু তোমার বন্ধু, যেই বন্ধু তোমাকে ইসলামিক পথ দেখায়, যেই বন্ধু তোমাকে জাহান্নামের আগুনের কথা বলে, সেই তোমার বন্ধু। যেই বন্ধু তোমাকে ফজরের নামাজের কথা বলে, সেই